চলো আজকে আমরা এই ভিডিওটিতে স্বদেশ কবিতাটির কয়েকটি কঠিন কঠিন লাইনের সহজ সহজ মানে জেনে নেই। দেখো, প্রথমে যে লাইনটি দেওয়া, এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। চলো আমরা এই লাইনটির যে অর্থটি, অর্থাৎ এই লাইনটির আসলে কী অর্থ বহন করছে সেটি আমরা জেনে নেই। বাংলাদেশ চিরসবুজের দেশ, অর্থাৎ আমরা জানি আমাদের দেশ চিরসবুজের দেশ, সবুজের সমারোহ আমাদের এই দেশে, সোনালী আঁশের দেশ, শস্য শ্যামল বাংলাদেশের মাঠে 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 নানা ফসলের ক্ষেত। অর্থাৎ আমাদের শস্য শ্যামল বাংলাদেশে নানান রকমের ফসলের ক্ষেত কিন্তু রয়েছে। গাছে গাছে পাখি, এঁকে বেঁকে চলেছে অসংখ্য নদী, এর একদিকে পাহাড় আর অন্যদিকে সাগর। সব কিছুতেই প্রকৃতির এক অপরূপ ছোঁয়া, অর্থাৎ আমাদের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। শিল্পী রং তুলি দিয়ে এই প্রকৃতিরই ছবি আঁকেন, কখনো কখনো তা বিক্রি হয়, অনেকে কিনে নেন। কিন্তু শান্ত শ্যামল প্রকৃতির এই মন জুড়ানো ছবি টাকা পয়সা দিয়ে কেনা যায় না। অর্থাৎ এখানে বলা হয়েছে শিল্পী রং তুলি দিয়ে কিন্তু অনেক সময় অনেক সুন্দর সুন্দর ছবি আঁকেন এবং সেটিকে কিন্তু টাকার বিনিময়ে কিনে নেওয়া যায়। কিন্তু বাংলাদেশের এই শান্ত শ্যামল প্রকৃতির এই মন জুড়ানো ছবি কিন্তু তোমরা বা আমরা কেউই টাকা দিয়ে কিনতে পারবো না। তারপরে দেখো দ্বিতীয়তে আসলে অর্থাৎ সেকেন্ড লাইনটিতে আসলে কি বোঝানো হয়েছে, মাঠের পরে মাঠ চলেছে নেই যেন এর শেষ। তাহলে চলো আমরা মানেটা বুঝে নিই। সুজলা সব সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, মাঠে মাঠে ফসলের ক্ষেত, বাতাস বয়ে যায় তার উপর দিয়ে, মনে হয় নদীর ঢেউ মাঠে ছড়িয়ে পড়েছে, অবারিত খোলা সবুজ মাঠ, মাঝে মাঝে গ্রাম আবার মাঠ, গ্রাম মাঠের সাথে মিশে যায়, মনে হয় সব কিছু মাঠের উপাদান, মাঠের পর মাঠ চলে গেছে কোথাও শেষ হচ্ছে না। অর্থাৎ আমাদের সুজলা সুফলা বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের মাঠের পর মাঠ চলে যাচ্ছে, কোথাও শেষ হচ্ছে না, অবারিত সবুজ খোলা মাঠ, অর্থাৎ বাংলাদেশের যে সবুজের সমারোহ এবং মাঠের যে এত খোলা সবুজ মাঠের এত সমারোহ, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে, অর্থাৎ গ্রামের দৃশ্যের খুব সুন্দরভাবে এখানে একটি ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। মাঠের পর মাঠ চলেছে নেই যেন এর শেষ, এই দিয়ে কিন্তু গ্রাম বাংলার এই মাঠের পর মাঠের এই সৌন্দর্য, অবারিত খোলা সবুজ মাঠের কথাই কিন্তু বলা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।